আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আপনাদেরকে আমি হায়ার ওয়াশিং মেশিনের সম্পর্কে একটু প্রাইস এবং মডেলটা নিয়ে আলোচনা করব। তো হায়ারের ওয়াশিং মেশিনগুলোতে টোটালি ওরা আপনার সব অটো ওয়াশিং মেশিন ইউজ করে। তো অটো ওয়াশিং মেশিনের মধ্যে হায়ারের সবচেয়ে কম বাজেটের মধ্যে একটা ওয়াশিং মেশিন আপনি পাবেন। এটা মডেলটা হচ্ছে আপনার HWM 70MI 201। এই মডেলটার প্রাইস 23,600। এটার কেজি হলো 7 কেজি। আপনার ছোটো ফ্যামিলির জন্য এই ওয়াশিং মেশিনটা অনেক পারফেক্ট একটা মডেল। এটাতে কিন্তু আপনার ফুললি অটো ওয়াশিং মেশিন, এটাতে ওয়াশ হবে প্লাস আপনার 80% পর্যন্ত শুকাবে। তো ওয়াশ কোয়ালিটির জন্য আপনার হায়ার গ্লোবাল একটা ব্র্যান্ড, এটা মাদার কোম্পানি চাইনিজ এবং অ্যাসেম্বলিও চাইনিজে করে বাংলাদেশে টোটালি ইনটেক অবস্থায় চলে আসে। তো হায়ারে এটাতে কিন্তু আপনার হাত দিয়ে কিছুই করা লাগবে না। এখানে আপনার ওয়াশ টাইমার দিয়ে ওয়াশ দিয়ে আছে, রিন্স, স্পিন, টাপ ড্রাই, নর্মাল শক এবং ডেলিকেট এবং ওয়াশ কুইক ওয়াশ অপশনটাও আছে। এছাড়া কিন্তু এই প্যানেলটা কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ প্যানেল। এবং এটার আপনার ওয়ারেন্টিটা হচ্ছে আপনার মোটরের 5 বছর ওয়ারেন্টি পাবেন এবং পার্টস আর ফ্রি সার্ভিসিং 1 বছর এবং ফ্রি ইনস্টলেশন। এছাড়া আপনার আছে আরেকটা মডেল আছে হায়ারের, এটা হচ্ছে আপনার 10 কেজি। এটা একটু বড় ফ্যামিলির জন্য এটা নিতে পারেন। এখানে কিন্তু আপনার পাউডার ডিটারজেন্টের বক্সটাও দেওয়া আছে। আপনি কিন্তু এখানে পাউডার ডিটারজেন্টটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন, ও ফুললি আপনার যতটুকু দরকার ততটুকু দিবেন, কিন্তু বেশি দিলে কিন্তু আপনার পুরাটাই নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনার পরিমাণ মতো দিয়ে দিতে, আমরা যেমন বালতিতে কাপড় ভিজাই কতটুকু লাগে, সেক্ষেত্রে আপনার পরিমাণ মতো এখানে দিয়ে দিবেন, তারপর অটো নিয়ে নেবে। তারপরে এখানে আছে ড্রামটার সাইজটা দেখেন, অনেক বড় একটা সাইজ। এখানে কিন্তু আপনার বড় ফ্যামিলির জন্য আপনার এই জায়গাটা অনেক পারফেক্ট। এটা হচ্ছে আপনার ওয়াশ অপশনগুলো দেখায়, এখানে যেমন স্টার্ট, তারপর আছে আপনার প্রসেসিং, ডাই, প্রোগ্রাম। এবং এটার মডেলটা হচ্ছে আপনার HWM 100M86। এটার প্রাইস হচ্ছে 35,200। এটার আপনার ওয়ারেন্টিটা কিন্তু মোটরের 5 বছর এবং পার্টস আর ফ্রি সার্ভিসিং 1 বছর। এবং হায়ার টপ রেটিংয়ের দুইটি ওয়াশিং মেশিন কিন্তু নন ইনভার্টার। যারা আপনার ইনভার্টারের জন্য আপনার নিতে যাচ্ছেন, তারা কিন্তু আপনার হায়ারের ফ্রন্ট লোডিংয়ের মধ্যে সবচেয়ে লেটেস্ট। এবং এটা হচ্ছে আপনার 8 কেজি। এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি ইউজ করে। এবং এটার মডেলটা হচ্ছে হায়ার HW80929। এই মডেলটার প্রাইস হচ্ছে 47,500। এবং হায়ারই একমাত্র ব্র্যান্ড যারা আপনার 8 কেজির এই মডেলটাতে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। হায়ার এই আপনার মডেলটাতে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি দেবে। যদি আপনার বাসায় থাকা অবস্থায় যদি মোটরটা লাইফ টাইমের মধ্যে আপনার কোনো সমস্যায়, মোটরটা কিন্তু কোম্পানি রিপ্লেস দিবে। এবং এই মডেলটাতে কিন্তু আপনার বেল্ট নাই মোটরে, অন্যান্য ব্র্যান্ডে যেমন মোটরে আপনার বেল্ট থাকে। আর হায়ারে টপ লোডিং এই 8 কেজি ওয়াশিং মেশিনে মোটরের কোনো বেল্ট থাকবে না, ভাইব্রেশন বা সিরিজ আর কোনো সম্ভাবনা নাই। আর এখানে আছে আপনার ডিটারজেন্ট দেওয়ার বক্স, আপনি চাইলে এখানে ডিটারজেন্ট দিতে পারবেন। আর এখানে আছে লিকুইড এবং সফটনারটা ইউজ করতে পারবেন যারা সুগন্ধি ইউজ করেন। এই মডেলটা দেখতে অনেক সুন্দর এবং এর ড্রামটার সাইজটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের সাথে অনেক বড়। আপনার দেখতেও কালারটা অনেক সুন্দর। তো হায়ার এই টপ লোডিং 8 কেজি ওয়াশিং মেশিনে আপনি কী কী অপশনটা পাচ্ছেন যদি দেখেন, এটাতে কিন্তু আপনার ফার্স্ট হচ্ছে ইনভার্টার মোটর। ইনভার্টার মোটর থাকার কারণে কিন্তু বিদ্যুৎ বিল অনেক কম আসে। এবং 525 ড্রাম, সাইজটা হচ্ছে 525 ড্রাম। এবং এখানে আছে ডিলে অপশনটা আছে, স্টিম আছে, টেম্পারেচার সেট আপ করে কিন্তু আপনার। এবং এটাতে কিন্তু গিজার সেট আপ আছে। অনেক কাপড়ে দেখা যায় আপনার হেভি ময়লা বা অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু পানিটা ভিতরে গরম করে হাইজেনিক ওয়াশ করতে পারবেন। এবং এক্সট্রা রিন্স, স্টার্ট এবং পজ অপশন আছে। এছাড়া আপনার দেখেন কটন আছে, সিনথেটিক মিক্স, হাইজিন, বেবি কেয়ার অপশনটাও আছে। অনেকের বাসায় বাচ্চা আছে, তারা কিন্তু বেবিদের কাপড়গুলো এখানে আপনার বেবি কেয়ার অপশন দিয়ে সিলেক্ট করে কাপড়টাকে কিন্তু আপনার জীবাণুমুক্ত করে নিতে পারবেন। এবং দৈনন্দিন আমাদের যে কাপড়গুলো ইউজ করি, তারা কিন্তু ডেলি অপশনটা এবং ডেলিকেট অপশন আছে। এছাড়া আপনার রিফ্রেশ, কুইক, তাড়াতাড়ি ওয়াশ করার জন্য 15 মিনিট সময় নেবে, সেক্ষেত্রে আপনার কুইক ওয়াশ অপশনটা বেস্ট। আপনার অনেকই সময় দেখা যায় তাড়াতাড়ি ওয়াশ করা দরকার, সেই ক্ষেত্রে কুইক ওয়াশ অপশনটা ইউজ করবেন। এবং স্পোর্টস ওয়্যার, অনেক কাপড়গুলো আছে যেগুলো আপনার খেলাধুলার কাপড়গুলো আছে, সেটা আপনার স্পোর্টস ওয়্যার অপশনটা ইউজ করতে হবে। ওল, জিন্স এবং ডাবট এবং ড্রাম ক্লিন। এবং অনেক সময় দেখা যায় মাসে 3 মাস বা 1 মাস পর আপনি ড্রাম ক্লিন অপশনটা ইউজ করে এটাকে ক্লিন করে নিতে পারবেন। এবং এটা কিন্তু কালারটা অন্যান্য ব্র্যান্ডের চেয়ে অনেক বেটার, সুন্দর একটা কালার। তো হায়ার যারা ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনার
সাভার নিউ মার্কেট এলজি শোরুমতে চলে আসবেন। ঈদের অফার আছে এখন আপনার 20 তারিখ পর্যন্ত অফারটা চলবে। সামনে আবার কুরবানি ঈদে যারা ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসবেন এবং আমার ভিডিওটা যারা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।